নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা খুবই কাজের ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। এখন সিজন চেঞ্জের সময়, তো এখন প্রতিটা ঘরে ঘরেই সর্দি, কাশি, গলা ব্যথা, গলা খুসখুস আছেই। আর বেশিরভাগ রাত্রি করে যখন শোয়ার সময়, তখন তো আরও বেশি করে যেন কাশিটা বেড়ে যাচ্ছে। তো সেরকম পরিস্থিতিতে ঘরেই কিভাবে ঘরোয়া টোটকার মাধ্যমে কাশি থেকে মুক্তি পাবেন এবং শ্বাসকষ্ট যাই হোক সেটা ঘরোয়া পদ্ধতিতেই কিভাবে করে নিতে পারবেন, তারপরে কফ জমে যাচ্ছে যে সেটা থেকে মুক্তি পেতে একদমই ঘরোয়া একটা টোটকা যখন তখন বানিয়ে নিতে পারবেন। এবং দুবেলা এটা গরম করে যদি খেতে পারেন তাহলে নিজেরাই ঘরে অনেক উপকৃত হবেন। সবসময় বাচ্চাদের বা বড়দের ওষুধ হয়তো বাড়িতে সবসময় মজুদ থাকে না, তো তৎক্ষণাৎ এটা যদি করে খাওয়ানো হয় তাহলে বাচ্চা এবং বড় সবাই খুব রিলিফ পাবে এবং স্বাস্থ্যের পক্ষে উপকার। আর ঘরের একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি ঘরোয়া টোটকা দিয়ে কাজেই এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও হবে না। তো দেখতেই পাচ্ছেন আপনারা আমি এখানে কতগুলো ফ্রেশ বাসক পাতা নিয়েছি। বাসক পাতা আমরা সবাই জানি খুবই উপকার, একদম পুরনো যুগ থেকে এইসব জড়িবুটি দিয়েই অ্যাকচুয়ালি আগেকার দিনের লোকরা এসব ব্যবহার করে সুস্থ থাকতেন। তারপরে আছে তুলসী পাতা। তুলসী পাতাও আমরা জানি খুবই একটা গুরুত্বপূর্ণ উপাদান সর্দি কাশির ক্ষেত্রে। তো এই সমস্ত কিছু নিয়েই আজকে আমার এই রেমেডি। তো আপনারাও এটা ঘরে ট্রাই করতে পারেন এবং খুবই উপকৃত হবেন। এবং আমিও আমার বাচ্চার এবং আমাদের পরিবারের সকলের জন্য এরকমই রেমেডি সবসময় ইউজ করে থাকি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর প্রচুর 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 শেয়ার করবেন। এখানে আমি দেখতে পাচ্ছেন একটা থালার মধ্যে অনেকগুলি উপাদান নিয়েছি, সবগুলোই বেশিরভাগ ঘরেই আছে। তো নিয়েছি কিছু বাসক পাতা, নিয়েছি আদা এরকম করে কুচি কুচি করে নিয়েছি, আপনারা থেতো করে নিতে পারেন। নিয়েছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, এক চিমটে হলুদ, কতগুলো লবঙ্গ নিয়েছি, দারচিনি, এলাচ নিয়েছি, যষ্টি মধু, এটা যে কোনো দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। আর তুলসী পাতাটা এখানে স্কিপ করে গেছে, পরে দিয়েছি আমি কিছুটা তাল মিছরি। তো চলুন এবার দেখে নিই আমরা কীভাবে এটা বানাচ্ছি। এখানে একটা পাত্রের মধ্যে আমি গরম জল করতে দিয়েছি। তো যে পরিমাণ জলটা নিয়েছি, ঠিক জলটা ফুটতে ফুটতে যখন প্রায় অর্ধেক মতো হয়ে যাবে তখন আমার জিনিসটা তৈরি হবে। তো জলটা একটু গরম হওয়ার সাথে সাথে আমি এখানে আদা কুচি যেগুলো করে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আদাটা থেতো করেও নিতে পারেন, তো এখানে আমি আদাটা কুচিয়েই নিয়েছি। এবারে যে বাসক পাতাগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আপনারা তেজপাতাও ইউজ করতে পারেন, সেটাও খুব উপকারী। এবারে যে লবঙ্গ, দারচিনি এবং যা যা আছে সেগুলো আমি এক এক করে দিতে থাকবো। তো এই রেমেডিটা আপনারা ঘরে একবার ট্রাই করে দেখতে পারেন। দিয়ে দিলাম হলুদও অনেক উপকারী একটি উপাদান, এখানে আপনারা কাঁচা হলুদও থেতো করে দিতে পারেন। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো 1/2 চামচ, আমি এখানে গোলমরিচটা অল্প করেই দিয়েছি আর এলাচটা ফাটিয়ে দিলাম। তো গোলমরিচটা আপনারা গোটাও দিতে পারেন, আমি এখানে একটু গুঁড়ো করেই দিয়েছি। আমার মনে হয় একটু থেতো করে বা গুঁড়ো করে দিলেই বেশি ভালো কাজ দেবে, যখন এটা গলার কাছে গিয়ে বেশ একটা আরামদায়ক হবে। যখন সর্দি কাশিতে গলার অবস্থা খুবই খারাপ থাকে সেই সময় খুবই উপকৃত একটা জিনিস। আর গোটা ধনেরও অনেক উপকারিতা আছে। তো এবারে এই জলটাকে আমি খুব ভালো করে ফুটতে দেবো। আর তাল মিছরিটা দিয়ে দিলাম, তার আগেই দিয়েছি। এবারে সব ফুটে গেছে, দেখুন প্রায় 10 মিনিট ধরে আমি এটাকে ফুটালাম। ফুটে একদম বাসক পাতা সিদ্ধ হয়ে গেছে, জলটাও ফুটে অনেকটা কমে গেছে। এটা ফুটছে বলে মনে হচ্ছে যেন ওপরে ফেপে উঠেছে। তো এবারে এটাকে আমি ছেঁকে এরকম একটা কাপের মধ্যে দিয়ে, যদিও এটা একটু কড়া তিতকুট টাইপ, মানে একটু কড়া টাইপের হয়, তো বাচ্চারা খেতে গেলে এখানে একটু মধু ইউজ করে নেবেন। তো আমি এখানে 1 চামচ মধু দিয়ে এটাকে দিয়ে নেড়ে একটু গরম যতটা গরম আপনারা খেতে পারেন বা আপনার বাচ্চা খেতে পারবে সেই হিসাবে এটা খাওয়াতে পারেন। তো এটা দিনে 2বার 3বার বা যখনই রাতে শুতে যাবে তার আগে একটু খেয়ে নিলে কি হবে, রাতে শোয়ার সাথে সাথে আমাদের কাশিটা বাড়তে থাকে, তখন খাওয়ার আগে একটু যদি খেয়ে নেয়
তাহলে অনেক উপকৃত হবে। আর এতে যে জমানো কফ, যতই পুরনো কফ জমে থাকুক, সেটা আপনার উঠে আসবে আর গলা খুসখুস একদমই চলে যাবে। তো এই আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্রচুর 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 লাইক করুন, শেয়ার করুন, যাতে অন্য উপকৃত হয় তার জন্য প্রচুর প্রচুর শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, অল নোটিফিকেশনটা একটু প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই রেসিপিটা একটু শেয়ার করে দেবেন। আর এইরকমভাবে এই জলটা দুবেলা গরম করে আপনারা খেতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখার চেষ্টা করুন।